হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দেখাবো মাইক্রোসফট ওয়ার্ডে যে কোনো পুরনো ডকুমেন্টকে রিপেয়ার করে বা এডিট করে কিভাবে আপনি নতুন ডকুমেন্টে কনভার্ট করবেন বা পরিবর্তন করবেন। তো হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন টেক বাংলা ইউটিউব চ্যানেল, আপনাদের সঙ্গে আমি ফিরোজ। তো আজকের এই ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ দেখাবো কিভাবে আপনি মাইক্রোসফট ওয়ার্ডের মাধ্যমে আপনার যে কোনো পুরনো নষ্ট হয়ে যাওয়া ডকুমেন্টটিকে নতুনভাবে কনভার্ট করবেন বা পরিবর্তন করবেন। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি হলো আগের ডকুমেন্ট এবং এটি হলো পরের ডকুমেন্ট। তো কিভাবে আপনার সেই এরকম পুরনো ডকুমেন্টটিকে এরকম নতুনভাবে রূপান্তরিত করবেন বা পরিবর্তন করবেন। আমি আরেকটি ডকুমেন্ট দেখাচ্ছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো আগের এবং এটি হলো পরের। তো এরকম ডকুমেন্টটিকে আপনার এরকম ডকুমেন্টে কিভাবে রূপান্তরিত করবেন সেটি আলোচনা করব বা শিখবো এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ অবধি দেখবেন। পাশাপাশি চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো তার জন্য আপনাকে আপনার ল্যাপটপ বা কম্পিউটার থেকে মাইক্রোসফট ওয়ার্ড বা এমএস অফিস অ্যাপ্লিকেশন বা সফটওয়্যারটি ওপেন করে নিতে হবে। মাইক্রোসফট ওয়ার্ড বা এমএস অফিস ওপেন করে নেওয়ার পর আপনার যে পুরনো ডকুমেন্টটিকে আপনি নতুনভাবে কনভার্ট করবেন সেই ডকুমেন্টটিকে প্রথমে আপনাকে মাইক্রোসফট ওয়ার্ডে বা এমএস অফিসে ওপেন করে নিতে হবে বা ইনসার্ট করে নিতে হবে। তো তার জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন ইনসার্ট, এই ইনসার্ট অপশানে আপনাদের ক্লিক করে দিতে হবে। ইনসার্ট অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন পিকচার, এই পিকচার অপশানে আপনাদের ক্লিক করে দিতে হবে। পিকচার অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন দিস ডিভাইস, এই অপশানটিতে আপনাদের ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি পপআপ চলে আসবে বা আপনার ফাইল লোকেশনটি খুলে যাবে। তো আপনার ডকুমেন্টটি যে ফাইলে আছে বা যে ফোল্ডারে আছে সেই ফোল্ডার থেকে বা সেই ফাইল থেকে আপনাকে আপনার ডকুমেন্টটি ওপেন করে নিতে হবে বা ইনসার্ট করে নিতে হবে। তো আমার ডকুমেন্টটি আমি এখান থেকে সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইনসার্ট, এই ইনসার্ট অপশানে আপনাদের ক্লিক করে দিতে হবে। ইনসার্ট অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনার যে ডকুমেন্টটি আপনি ইনসার্ট করেছেন বা ওপেন করেছেন সেই ডকুমেন্টটি আপনার মাইক্রোসফট ওয়ার্ডে বা এমএস অফিসে খুলে যাবে। এবার আপনারা এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন ওয়ার্ক টেক্সট, এই অপশানে আপনাদের ক্লিক করে দিতে হবে। এই অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে অনেকগুলি অপশন চলে আসবে। তো এখানের মধ্যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ইন ফন্ট অফ টেক্সট, এই অপশানে আপনাদের ক্লিক করে দিতে হবে। এই অপশনটিতে ক্লিক করার মানে হলো আপনার ডকুমেন্টটি আপনি আপনার ইচ্ছা মতো মুভ করতে পারবেন বা আপনার এই পেজে অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন। এরপর ফটোটিকে এডিট করার জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন কারেকশনস, এই অপশনটিতে আপনাদের ক্লিক করে দিতে হবে। কারেকশনস অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম অনেকগুলি অপশন চলে আসবে। তো এগুলোর মধ্যে আপনারা ট্রাই করে দেখে নিতে পারেন, যদি আপনার ডকুমেন্টের সঙ্গে ম্যাচ করে বা ডকুমেন্টের সঙ্গে খাপ খায় তাহলে কিন্তু আপনার এখান থেকে হয়ে যেতে পারে। এবার যদি আপনার ডকুমেন্টটি বেশি খারাপ হয় বা যদি এগুলোর মধ্যে না হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন পিকচার কারেকশন অপশনস, এই অপশনটিতে আপনাদের ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর রাইট সাইডে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলি অপশন চলে আসছে। তো এখানে আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন শার্পনেস, তো এখান থেকে শার্পনেসটি আপনাকে বাড়িয়ে দিতে হবে বা এখানে আপনি ডাইরেক্ট লিখে দিতে পারেন আপনার কত পার্সেন্ট শার্পনেস লাগবে। বা আপনারা এখানে দেখতে পাচ্ছেন দুইটি তীর চিহ্ন আছে, এখান থেকে আপনারা বেশি কম করতে পারবেন। তো প্রথমে আমরা শার্পনেসটি একটু বাড়িয়ে নিব। শার্পনেস বাড়িয়ে নেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন ব্রাইটনেস, এই ব্রাইটনেসটি আমাদের বাড়িয়ে নিতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার যে ডকুমেন্টটি সেই ডকুমেন্টের কোয়ালিটি অনেকটা আগের থেকে অনেকটা ভালো হয়ে গেছে বা অনেকটা দেখতে নতুন আকৃতি নিয়ে নিয়েছে বা অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। এরপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন কন্ট্রাস্ট, এই অপশনটিতে আপনাদের একটু সামান্য বাড়িয়ে দিতে হবে আপনার ফটোর রিকোয়ারমেন্ট অনুযায়ী। তো আমি শার্পনেস এবং ব্রাইটনেস এবং কন্ট্রাস্ট যে হিসাবে বাড়িয়েছি এখানে সেম টু সেম আপনাকে কপি করলে হবে না। আমি এখানে ধরে নেন 65% দিয়েছি, আপনার ফটোর হিসাবে আপনাকে 80%ও দিতে হতে পারে। এরপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে একটি দাগ আছে বা এখানে একটু দাগ দাগ মনে হচ্ছে। তো এই দাগগুলি আপনারা কেমন করে হটাবেন? তো তার জন্য আপনাদের আবার ইনসার্টে ক্লিক করতে হবে। ইনসার্টে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন শেপস, এই শেপস অপশনে আপনাদের ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর আপনারা এই রেক্ট্যাঙ্গেল শেপটি নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পর আপনারা এইভাবে ফিল করে দিবেন। ফিল করে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন শেপ আউটলাইন, এই অপশনটিতে আপনাদের ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর নো আউটলাইনে ক্লিক করে দিতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে দাগটি ছিল সেই দাগটি চলে গেছে। এবার আমরা এখানে একটু দাগ দেখতে পাচ্ছি। তো আমরা যে আগের শেপটি নিয়েছিলাম এই শেপটিকে আমরা কন্ট্রোল-সি টিপে কপি করে নিতে পারি এবং কন্ট্রোল-ভি টিপে পেস্ট করে দিতে পারি এবং কি কন্ট্রোল-ডি টিপে আমরা এটিকে ডুপ্লিকেট করে নিতে পারি। তো আপনার যেটি সুবিধা মনে হবে সেটি আপনি করে নিতে পারেন। এবং আপনি যদি এটিকে কপি না করেন বা ডুপ্লিকেট না বানান তাহলে আপনাদের আবারও চলে আসতে হবে ইনসার্টে। ইনসার্টে আসার পর আবারও আপনাকে এই শেপের অপশনে ক্লিক করতে হবে।
ক্লিক করে দেওয়ার পর আবার নতুন করে সেভ নিতে হবে। নিয়ে নেওয়ার পর এরকমভাবে আপনাকে ফিল করে দিতে হবে। আবারও আপনাকে আউটলাইনটি উঠিয়ে দিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যেগুলো দাগ ছিল সেই দাগগুলো চলে গেছে। আপনার ডকুমেন্টে যেমন থাকবে সেইভাবে আপনাকে এগুলি একটু ম্যানেজমেন্ট করে নিতে হবে বা অ্যাডজাস্টমেন্ট করে নিতে হবে। এবার এই ডকুমেন্টটিকে পিডিএফ আকারে সেভ করার জন্য আপনাদের চলে আসতে হবে ফাইলে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন সেভ অ্যাজ, এই অপশনটিতে আপনাদের ক্লিক করে দিতে হবে। সেভ অ্যাজে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ব্রাউজ, এই ব্রাউজ অপশনে আপনাদের ক্লিক করে দিতে হবে। ব্রাউজ অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে ফাইল লোকেশন খুলে যাবে বা ফোল্ডার লোকেশন খুলে যাবে। তো আপনি আপনার ডকুমেন্টটি বা পিডিএফটি যে ফাইলে সেভ করতে চাইছেন সেই ফাইলটি আপনাকে এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। আপনার ইচ্ছা মতো আপনি এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন। তো আমার ক্ষেত্রে আমি ডাউনলোডে সেভ করব, সেই জন্য আমি ডাউনলোডে ক্লিক করে দিলাম। ডাউনলোডে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি আপনার ডকুমেন্টটির বা পিডিএফটির নাম দিয়ে দিতে পারেন যে নামে আপনি সেভ করবেন। লিখে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন সেভ অ্যাজ টাইপ, এই অপশনটিতে আপনাদের ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনাদের এই পিডিএফ অপশনটিতে সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করে নেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন সেভ, এই সেভ অপশনে আপনাদের ক্লিক করে দিতে হবে। সেভ অপশনে ক্লিক করা মাত্রই আপনার পিডিএফটি বা আপনার ডকুমেন্টটি পিডিএফ আকারে সেভ হয়ে যাবে। তো আমরা একটু ফাইলে গিয়ে দেখে নিব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি যে পিডিএফটি সেভ করেছি সেই পিডিএফটি এখানে সেভ হয়ে গেছে। তো আমরা একটু এই পিডিএফটি ওপেন করে দেখে নিব। তো আপনারা দেখতে পাচ্ছেন ডকুমেন্টের কোয়ালিটিটা কি হয়ে গেছে। এবার আমি এই ডকুমেন্টটি একটু দেখিয়ে দিই আপনাদের। তো আপনারা দেখতে পাচ্ছেন ডকুমেন্টে আগে কি ছিল এবং বর্তমানে ডকুমেন্টের অবস্থাটা কি। তো এইভাবে আপনারা আপনাদের পুরোনো ডকুমেন্টটিকে নতুনভাবে কনভার্ট করতে পারবেন বা পরিবর্তন করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং যদি ভালো লেগে থাকে আর যদি কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। পাশাপাশি চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তীতে লেটেস্ট আপডেট পাওয়ার জন্য বা নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো আজকের মতো এখানে সমাপ্তি করলাম। দেখা হচ্ছে আগামীকাল আবারও কোনো নতুন একটি ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।